Noodles. নমস্কার বন্ধুরা, আজ যে নতুন ভিডিও ওয়েলকাম। তো আজ অনেকদিন পর ভিডিও আসছে, আর আমি আজ বাংলায় বলতে বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করছি। কারণ হচ্ছে আমি ভেবেছি যে আমি বাইরে থাকবো, আর যে একটুখানি থাকবো জিয়াগঞ্জে বা আমি যার সঙ্গে থাকবো এখানে, তো আমি বাংলাই বলবো। কারণ হচ্ছে আমি জানি হিন্দি, কিন্তু আর তো কেউ জানে না, তো তাই জন্য আমি ভাবছি যে বাংলায় ব্লগ বানাবো। আর হিন্দি থাকবে, হিন্দি না থাকে না, হিন্দি থাকবে। কারণ আমি যখন একাই যাব কোথাও বাইরে, তখন আমি হিন্দি ইউজ করব। আর আজ হচ্ছে সোমবার, আর আজ হচ্ছে দোকান বন্ধ, তো আজ যাইনি দোকান। সকাল সকাল স্নান করে রেডি। তো আজ আমি মার সাথে কিচেনে থাকবো, যেহেতু জবে লাঞ্চ আর ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই করবো। তো এখন আমি করতে যাব হচ্ছে নুডলস, যেটা নিয়ে এসেছিলাম কালকে রাত্রে। নুডলসটা করবো এখন। আর এটাই করবো। আর এখন মার সাথে এখন কিচেনে থাকবো আমি। আর দেখতে থাকো ভিডিওটা, কারণ যে আজ আমি বাড়িতে আছি। আর আজকে প্লাস মা আসুক, তারপরে আমি নুডলসটা বানানো শুরু করবো, ঠিক আছে। আর হচ্ছে আজকে আমি বাংলা ইউজ করছি, কারণ হচ্ছে মা যেহেতু বাংলা জানে, তাই না বাংলা আমি ইউজ করছি। আর হিন্দিতে এখানে অফিসে বলতে পারবে না। আর আশপাশকে দিয়ে মানে জনসংখ্যা দিয়ে আমি ব্লগ, যেহেতু ডেলি ব্লগ বানাবো, এই জন্য আশপাশে সবাইকে নিয়ে চলতে হবে। তো ওই জন্য আমি ভাবলাম যে এখন আমি হিন্দি ইউজ করবো না, এখন আমি পরবর্তীকালে ইউজ করবো। কিন্তু আমি যখন বাইরে যাবো তখন আমি হিন্দি ইউজ করবো একাই। তো আমি এখন নুডলসটা রেডি করবো, মা আসুক তারপরে রেডি করছি। তারপরে মা এই কই জল ফেলবো কি করে? ফাইনালি হয়ে গেছে নুডলস সিদ্ধ। পেঁয়াজ কাটছি, টমেটো, সব জোগাড় জানতে সব রেডি। পেঁয়াজ, টমেটো আর ডিম কই? একটা মাত্র ডিম দেবো। আর পেঁয়াজ দিয়ে দেবো, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, স্ট্যান্ড দরকার, এইভাবে হয় না, মোবাইল স্ট্যান্ড। ভালো করে লাল করে দেওয়ার পর চাউমিন দেবো। তার আগে না, এবার ডিম ভাঙতে হবে।
সর্ষের তেলে করছি, এটা সাদা তেলে করতে আরো ভালো হতো। সর্ষের তেলে করছি। মা রুটি বানাবা নাকি আর? ধরো তাহলে এটা কি হোক, এটা কই আর কাছে এটা কই, অল্প করে দাও না, ওটা দিয়ে অল্প দিস তো, একটু দাও আর হলুদ দাও। না না লাগে না ওটাকে, এটা দাও একটু দাও না, আর ডিমের সময় দিতে হবে যাবা। আর একটা চামচ পাওয়া যায় না প্লাস্টিকের ফাইবারের, ছোট চামচ। না লঙ্কাটা ভাজি দিই। ধরো डालो मसला गला दाओ ले लगी ना लाडो आगे देखे दो कंट्रोल करने के लिए ধর ধর তুই এটা আমি লাগি রেডি হচ্ছে। আর দিব কখন দিবা অল্প করে দেই একটা দিব মালাই আছে দাও না। এই তো রেডি হয়ে গেছে। আবার রেডি হয়ে গেছে চাউমিন। Finally complete our noodles. Egg noodles. তুলবো ঢেলে লাও মা কি দিয়ে তুই এরকম করে ভালো দেখি complete. চামচ কই? নুডলস কমপ্লিট। এবার টেস্ট করে দেখতে হবে। চামচ দাও মা। নুডলস কমপ্লিট। সস কই? সসটা নিয়ে আসা ফ্রিজ আছে। বিনা সসে এবার টেস্ট করে দেখি। দারুণ হয়েছে, ভালো জমা।
একটু সস লাগবে, আরো ভালো লাগবে। দোকানের সস, টমেটো, কেচাপ আর সিএমের। মিষ্টিটা তাও দিয়ে দিই। অল্প একটু সস আরো ইয়ামি করার জন্য। दारुण। खूब खाए। सकाले नाश्ता हो गया।